হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই দেখো, এগুলো কিসের গর্ত? বড় বড় গর্ত করা হয়েছে, তাই না? কিসের গর্ত বলো তো? এগুলোতে নারকেল চারা বসানো হবে। চলো তোমাদের দেখাই। এই দেখো, কত বড় হয়ে গেছে গাছগুলো। এই গাছগুলি মানে নারকেলগুলি আমাদের ননদের বাড়ি থেকে আমাদেরকে খাওয়ার জন্য দিয়েছিল। তারপর দেখলাম যে গাছগুলির পেছন থেকে কল বেরিয়েছে, মানে যে চারাটা বসানোর জন্য যে অঙ্কুরিত হয় না, অঙ্কুরটা বের হয়ে গেছে। তো আমরা ভাবলাম যে থাক, আর খাবো না, দুটো গাছগুলো লাগিয়েই দিই। দিয়ে আমাদের উঠোনে এক পাশটায় আমরা লাগিয়ে দিয়েছিলাম। হবে মানে প্রায় 1 বছর আগে হবে। দিয়ে বেশ ভালোই বড় হয়ে গেছে, কিন্তু অতিরিক্ত গরমের জন্য আমরা বসাতে পারিনি। ভাবলাম যে বর্ষার বৃষ্টি হোক, বর্ষার বৃষ্টিতে লাগাবো, তাহলে গাছগুলি মরবে না, বেশ ভালো বেড়ে উঠবে। কিন্তু এই অতিরিক্ত বৃষ্টির জন্য না বসাতে পারি না, একটু লেট হয়ে গেল। খুব বড় হয়ে গেছে না চারাগুলো। এই যে শ্বশুরমশাই মানে আমার বাবা গাছগুলি লাগিয়ে দিচ্ছে। আগের থেকেই গর্ত করে রাখা হয়েছিল। এটা আমাদের খামারেই লাগানো হচ্ছে, বাড়ির সামনেই। আমার গাছের খুব নেশা। আমি নার্সারি থেকে প্রায় গাছ এনে লাগাই, কিন্তু আমাদের জায়গার অভাবের জন্য না খুব একটা বসাতে পারি না। তো যেখানে যা জায়গা থাকে মোটামুটি বসিয়ে দিই। আমাদের এখানে ছাগলের খুব উৎপাত। যদি না এটাকে ভালো করে বেড়া দিয়ে না হয় না, মানে কোনো জাল যদি দিয়ে না রাখা হয়, খেয়ে নেবে। তার জন্য বিকেলবেলাতেই বাবা এই জালগুলি দিয়ে দেবে গাছগুলোকে ঘেরা দেওয়ার জন্য। ব্যাস, একটা বসানো হয়ে গেল, আবার আরেকটাও বসিয়ে দিচ্ছে। মোট 2টো বসানো। এই গাছ বড় হতে এখন অনেক দিন টাইম নেবে, অনেক বছর লেগে যাবে এই গাছের ফল ধরতে। গাছগুলি বসানো হয়ে গেছে, বাবা মাটি চাপা দিয়ে দিচ্ছে। আয় দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে বেগুন চারাও হয়েছে, সবই আমাদের ঘরের বীজ থেকে। পেঁপে চারাও হয়েছে, এটা দেশি পেঁপে চারা, মানে আমরা যে পেঁপেগুলো খেয়েছিলাম সেখান থেকেই বীজ ফেলে হয়েছে। একটা নয়নতারা গাছও আছে, একটা গাঁদা চারাও হয়েছে। আই দেখুন, আমার মেয়ের অন্নপ্রাশন হয়েছিল, সেই আনারসগুলি খেয়ে এখানে রাখা হয়েছে। এগুলোও পরে অন্য জায়গায় বসিয়ে দেব। দেখুন পাশে কুলেখাড়া শাকও আছে, এগুলো খেলে খুবই রক্ত হয়। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন একটা ডাল এনে লাগিয়ে দিয়েছিলাম। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, টাটা।